Rain, rain, go away, come again, another day, little children wants to play. Well, that's the scenario in capital city Dhaka. I'm Hassan Protoy and welcome to TalentHut IELTS Bangla. আমার এই সেগমেন্টটাতে আজকে আউটডোরে চলে এসেছি এবং আজকের যে আবহাওয়াটা সেটা বলছে যে আজকের এই পরিবেশটা নিয়ে কিভাবে বর্ণনা করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করি। কারোর সাথে কথা জমানোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজে দেয় আবহাওয়া নিয়ে কনভারসেশন, এবং প্রথমত আজকে জানবো যে কিভাবে আবহাওয়াটাকে ডিসক্রাইব করবেন। প্রথমে তাকাই আকাশটার দিকে। আকাশটাকে কেমন দেখতে পাচ্ছেন? আমি যতটুকু দেখতে পাচ্ছি এটা আকাশটা মেঘাচ্ছন্ন এবং বেশ ভালোভাবে মেঘাচ্ছন্ন। সেক্ষেত্রে বলতে পারি এটা হচ্ছে ক্লাউডি। যদি আংশিক মেঘাচ্ছন্ন থাকতো দ্যাট মিনস নীল আকাশও দেখা যাচ্ছে পুরোপুরি, আবার হালকা হালকা সাদা সাদা মেঘ, সেক্ষেত্রে বলতাম পার্শিয়ালি ক্লাউডি। আর যদি একদমই কালো হয়ে আসে, বৃষ্টি নামবে নামবে ভাব, সেক্ষেত্রে ওভারকাস্ট শব্দটা ব্যবহার করতে পারি। তো আমরা কি পেয়েছি আকাশের দিকে তাকিয়ে? এখন বর্তমানে অবস্থাটা হচ্ছে ক্লাউডি। আর যদি হালকা মেঘ থাকতো তাহলে পার্শিয়ালি ক্লাউডি হতো, আর যদি কালো মেঘে আকাশটা পুরোপুরি ছেয়ে যেত সেক্ষেত্রে ওভারকাস্ট। এইবার হচ্ছে বাতাস আছে কিনা একটু খেয়াল করি। ইফ ইট ইজ উইন্ডি ইউ ক্যান সে এ লাইট ব্রিজ ইজ ব্লোয়িং। যদি বলতে পারেন যদি বাতাস ভালো থাকে সেক্ষেত্রে বলতে পারেন ইট ইজ ভেরি উইন্ডি আউটসাইড। আর যদি ঝিরিঝিরি বাতাস বা মৃদু বাতাস থাকে সেক্ষেত্রে এ লাইট ব্রিজ ইজ ব্লোয়িং। তারপর আপনারা বলতে পারেন বৃষ্টির বিভিন্ন ধরন আছে। যদি বৃষ্টি নামতো সেক্ষেত্রে আরো ভালো দেখাতে পারতাম। ঝিরিঝিরি বৃষ্টি হলে বলতে পারেন হচ্ছে লাইট রেইন বা লাইট শাওয়ার। আরেকটা শব্দ আছে ড্রিজলিং, এটা ভার্ব আকারেও যায়। যেমন বলতে পারেন ইট ইজ ড্রিজলিং আউটসাইড, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। নর্মালি বৃষ্টি ইংরেজি আমরা জানি রেইন, কিন্তু রেইন ছাড়াও এটাকে শাওয়ার বলা যায়, এটাকে হচ্ছে ডাউনপোর বলা যায়। এইটাকে অনেক ধারায় আপনি এটাকে বর্ণনা করতে পারবেন। আশা করছি আজকের শেখা শব্দগুলো আপনাকে সাহায্য করবে এই ধরনের আবহাওয়া, বিশেষ করে মেঘলা আবহাওয়া বর্ণনা করার ক্ষেত্রে। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা কিন্তু সোশ্যালাইজেশন অনেকটাই পিছিয়ে পড়েছি, তবুও যে কোনো জায়গায় অপরিচিত কোনো মানুষের সাথে কথা জমিয়ে উঠতে বা পরিচয় পর্বটা ভালো করে শুরু করতে এই ধরনের কনভারসেশনে কিন্তু বিকল্প নেই। আপনার আবহাওয়া বিষয়ক কিছু শব্দ জানা থাকলে আপনি লন্ডন, মন্ট্রিল বা ভিয়েনা যে কোনো শহরে আপনি গেলেন, সেখানে একটা অপরিচিত মানুষের সাথে আপনার ট্রেন স্টেশন, সাবওয়ে কিংবা এয়ারপোর্টে দেখা হলো, তার সাথে কিন্তু আপনি আবহাওয়া নিয়ে খুব সহজে কথাবার্তা শুরু করে দিতে পারেন এবং তার সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। তাই আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন অন্য কোনো আবহাওয়া বিষয়ক শব্দ নিয়ে বা ভোকাবুলারি নিয়ে চলে আসবো আমি। So till then, stay safe, keep planning and have a good time. Take care of yourself.